তো কি চলছে ভাই লোক, আমরা আজকে আনবক্সিং অ্যান্ড রিভিউ করতে চলেছি এই হেডফোনটির নাম বোট রকার্স 480। এই হেডফোনটি একদম নিউলি লঞ্চ হয়েছে এবং এই হেডফোনটির প্রচুর ডিমান্ড রয়েছে মার্কেটে। সেই জন্য আজকে চলো দেখা যাক এটা রিভিউ ভালো হয় কি খারাপ। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝতে পারবে না এই প্রোডাক্টটির ব্যাপারে। তোমরা এর ডিটেলস জানতে চাইলে এখানে স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা ভিডিও পজ করে দেখতে পারো। এই বক্সটি আনবক্স করার সাথে সাথেই পেয়ে যাচ্ছি একটি মাত্র কাগজের ঢপ এবং এই হেডফোনটি। এই কাগজের ঢপটি খোলার সাথে সাথে এর মধ্যে একটি ছোট্ট প্যাকেট পেয়ে যাচ্ছি এবং ছোট্ট প্যাকেটের মধ্যে একটি ওয়ারেন্টি কার্ড, যেটা তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্যান করতে পারো এবং তার সঙ্গে নানা রকম স্টিকার পেয়ে যেতে পারো। এবং এর সাথে একটি চার্জিং জ্যাক, যেটি টাইপ সি এবং খুব ভালো কোয়ালিটির, এবং এটির সঙ্গে একটি 3.5 mm অডিও জ্যাক পেয়ে যাবেন, যেটি খুব লম্বা কিন্তু কোয়ালিটি একদম চিপ। এবার আমরা পেয়ে যাচ্ছি এই হেডফোনটি। এবার চলো দেখে নিই কী কী ফিচার্স আছে এতে। এটার হিংসটা খুব ভালো এবং ভালোভাবে ফোল্ডও হয়ে যায়, এই জন্য এই ডিজাইনটি একদম কম্প্যাক্ট হয়ে যায়। এর ফলে আপনারা যখন কোনো জায়গায় ভ্রমণ করবেন তখন এটা নিয়ে যেতে আপনাদের খুব সুবিধা হবে। এই হেডফোনটির স্লাইড অংশতে মেটাল দেওয়া আছে, সেজন্য এটি অনেক ডিউরেবল। এবং এই স্লাইড অংশটি প্রচণ্ড ফ্লেক্সিবল এই মেটাল পার্টটির জন্য। চলো এবার যাওয়া যাক আমাদের ফেভারিট পার্টে, সাউন্ড টেস্ট। দয়া করে আপনারা হেডফোন ব্যবহার করুন। এই মাইকের দ্বারা আপনারা কোনো ডিস্টরশন পেলে আমাকে ক্ষমা করে দেন। এই মাইকটি একটু চিপ কোয়ালিটির।
হেডফোনটিতে পেয়ে যাচ্ছেন 6 রকমের RGB LED লাইট এবং এই এলইডিগুলির সাথে আপনারা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন ড্যাশিং গেমিং মোড এবং বোটের সব গেমিং মোডেরই নাম বিস্ট মোড। এই গেমিং মোড আপনার হেডফোনটি ফোনের সঙ্গে খুব কম লেটেন্সিতেই গেম প্লের সাউন্ড শোনায়। চলো দেখে নিই এই হেডফোনগুলিতে কী কী ফিচার সহ অপশন বাটন রয়েছে। তোমরা পাওয়ার বাটনটি টিপে ধরলেই এই হেডফোনটি শুরু হয়ে যাবে এবং পাওয়ার বাটনটি ডবল ট্যাপ করলে গেমিং বিস্ট মোড অন হয়ে যাবে এবং এই বাটনটি ট্রিপল ট্যাপ করলে আপনার ফোন যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে গুগল অ্যাসিস্ট্যান্ট বা জেমিনাই বা অ্যাপেল হলে সিরি অন হয়ে যাবে। বা আপনারা এটা বলতে পারেন যে ট্রিপল ট্যাপ করলে আপনার ফোনের এআই অন হয়ে যাবে। এবার চলো এর রিভিউগুলো দেখা যাক যে এটি ভালো না সত্যিই খারাপ। এই হেডফোনগুলি একটু আনকমফোর্টেবল হয় বেশিরভাগ, কারণ এই হেডফোনগুলির বাকি সব হেডফোনগুলির চাপ পার্শ্ববর্তী হয়, কিন্তু এই হেডফোনটি একটু বেঁকানো, সেই জন্য প্রচণ্ড কানে নিচে ব্যথা হয় এবং এর কুশনটি একদম বাজে কোয়ালিটির। কিন্তু এর প্লেটটি মেটাল প্লেট, সেই জন্য এটা প্রচুর মানে ডিউরেবিলিটি বেশি থাকে। এটির হেড কুশনটির কোয়ালিটি ভালো, কিন্তু এর ভিতরে সেরকম কিছু নেই, সেই জন্য আপনার মাথাও ব্যথা করতে পারে বেশি ব্যবহার করলে। A few moments later. এবং একটু বেশি সময়ের জন্য ব্যবহার করলে এটি মাথা ব্যথার কারণও হতে পারে। এই হেডফোনটি বেশিক্ষণ পরে থাকা যায় না, কারণ এই হেডফোনটি নিজের ইউনিক ডিজাইনের জন্য প্রচণ্ড আনকমফোর্টেবল। এর সাউন্ড কোয়ালিটি যদিও একটু ভালো, এতে আপনারা পেয়ে যাচ্ছেন লেটেস্ট ব্লুটুথ মডিউল, ব্লুটুথ 5.3, এছাড়াও 40mm এর ড্রাইভার, যা আপনাকে ভালোই বেস দেবে। এবং এই হেডফোনটিতে বেস যাতে ভালো করে সেজন্য হেডফোনটির পিছনে একটি ইয়ারপাস দেওয়া হয়েছে। তুমি যদি এটি আন্ডার 1200 মানে 1200 টাকার মধ্যে পাও তাহলে বলবো এটি সাশ্রয়কারী, যদি তোমার আনকমফোর্টেবল না লাগে। তুমি যদি এই হেডফোনটি 1500 টাকা বা 1500 টাকার অধিকে পাও তাহলে এই হেডফোনটি নিও না, কারণ এটি একদমই ওয়ার্থ ইট নয়। এটি যদি তুমি প্রথম পড়ো বা বেশিক্ষণের জন্য পড়ো তাহলে তোমার কান গ্যারেন্টি গরম হবেই। কিন্তু তোমার যদি খুব লো বাজেট থাকে এবং একটি ভালো হেডফোন নেওয়ার জন্য ভাবছো তাহলে এই হেডফোনটি নিতে পারো। এই হেডফোনটিতে একদম সস্তায় পাচ্ছ ওয়্যার্ড মোড, এতে তুমি একদম জিরো লেটেন্সিওয়ালা গেমিং প্লাস এডিটিংও করতে পারবে এবং ওয়্যারলেস গেমিংয়ের জন্য একদম বেস্ট, কারণ এটিতে বিস্ট মোড রয়েছে লো লেটেন্সি দেওয়া এবং তুমি এতে পাচ্ছ ম্যাট ফিনিশ দেওয়া RGB LED লাইট, যেটি তোমাকে একদম গেমিং লুক দেবে এবং এটিতে তুমি চার্জিং টাইপ সিও পেয়ে যাবে। এটিতে ইনবিল্ট মাইক্রোফোনও রয়েছে। তোমরা যখন এতে 3.5mm জ্যাকটা লাগাবে তখন এই মাইকটি বা এই হেডফোনটি কোনোভাবে ব্যাটারি দ্বারা কাজ করবে না, এটা তোমার ফোন দ্বারা কাজ করবে। যদি এই হেডফোনটি তুমি অন অবস্থায় যদি এই জ্যাকটি করো তাহলে সেই সঙ্গে সঙ্গে তোমার হেডফোনটি বন্ধ হয়ে যাবে এবং এটি ওয়্যার হিসাবে কাজ করতে লাগবে। এর ফলে তুমি একটা জিনিস ভালো পেয়ে যাবে, যখন হেডফোনটার চার্জ একদম লো বা চার্জ থাকবে না তখন তোমার ফোন থেকে এটি চালাতে পারবে এবং তোমার বন্ধু বা প্রিয় বান্ধবী যদি এই হেডফোনটির ব্যাপারে কোনো কিছু জিজ্ঞেস করে তাহলে এই ভিডিওটি তুমি শেয়ার করে দিতে পারো। তো এখনকার জন্য চলুন বন্ধুরা, প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তোমার এরকম কন্টেন্ট দেখতে বা নতুনত্ব কন্টেন্ট দেখতে খুব ভালো লাগে তাহলে, বা তুমি আমাদের এই চ্যানেলের আরও ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করতে পারো। এটি একদম তোমার আপন চ্যানেল, সাবস্ক্রাইব করবে কিন্তু।